My dear students, hope that all of you are keeping well by the grace of Almighty. You know, we're doing our class on sentence connector. In our previous classes, we discussed about different rules. In our today's class, we're going to discuss some other rules that will be helpful for performing well in the exam. So let's start. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো আমরা সেন্টেন্স কানেক্টরের উপরে ক্লাস নিচ্ছি। আজকে আমরা যে ক্লাসটা নিতে যাচ্ছি সেই ক্লাসটিও সেই ধারাবাহিকতারই একটা অংশ। আজকে সেন্টেন্স কানেক্টরের তৃতীয় পর্বের ক্লাসটি আমরা করতে যাচ্ছি। তোমরা যারা আজকে প্রথম এই ক্লাসগুলো করছো তাদেরকে আমি বলবো তোমরা আগের যে ক্লাস দুটো রয়েছে সেই ক্লাস দুটো দেখে আসো। এতে তোমাদের সেন্টেন্স কানেক্টর সম্পর্কে একটি ধারণা তৈরি হবে। এর পূর্বেও তোমরা সেন্টেন্স কানেক্টর সম্পর্কে পড়েছো, সো আরেকটু ক্লিয়ার হবে আমি আশা করছি। সো চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে রিলেটিভ প্রোনাউন্স। সো রিলেটিভ প্রোনাউন্সগুলো কোনগুলো? সো রিলেটিভ প্রোনাউন হচ্ছে যেই প্রোনাউনগুলো হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশন হিসেবে দুটি পৃথক বাক্যকে একটি বাক্যে পরিণত করে। সো এইখানে মনে রাখতে হবে এরা রিলেট করে। সো রিলেট করে, এটা রিলেশন তৈরি করে সেন্টেন্সের মাঝখানে, এই জন্য এদেরকে রিলেটিভ প্রোনাউন বলা হয়ে থাকে। সো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে রিলেটিভ প্রোনাউনগুলো রয়েছে সেগুলো হচ্ছে হু, হুইচ, দ্যাট, হোয়াট, হুজ। সো এদেরকে আমরা রিলেটিভ প্রোনাউন বলে থাকি। সো দেখতে পাচ্ছ তোমরা, দেখো আমরা এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখলে তোমরা বুঝতে পারো। দ্য ম্যান, সো এটা একটা অংশ, দ্য ম্যান এটা একটা ক্লজ, আর এটা একটা ক্লজ। সো এই দুইটা ক্লজকে কানেক্ট করেছে হচ্ছে হু। কিভাবে? দেখো যে দ্য ম্যান মানুষটি, হু যে, হু বলতে কিন্তু এই মেনটা বোঝাচ্ছে। হু কেম হিয়ার ইজ মাই ব্রাদার, যে এখানে গতকাল এসেছিল সে হচ্ছে আমার ভাই। তাহলে এই হুটা এই দুইটা অংশকে কানেক্ট করতে সাহায্য করবে। ঠিক সেম ভাবে পরবর্তী উদাহরণগুলো কিন্তু একই কাজ করছে। দেখো, দিস ইজ দ্য বুক, এই সেই বই, হুইচ ইজ নাও আউট অফ প্রিন্ট, মানে যেটা আর পাওয়া যাচ্ছে না। সো দিস ইজ দ্য বুক হুইচ ইজ নাও আউট অফ প্রিন্ট। সো এই হচ্ছে সেই বই যেটাকে আর পাওয়া যাচ্ছে না। তাহলে এই দুটো অংশকে যুক্ত করেছে কে? হুইচ। সো হুইচ এখানে একটা রিলেটিভ প্রোনাউন এবং এটা একটা কানেক্টর হিসেবে কাজ করছে। ঠিক সেম ভাবে দিস ইজ দ্য বয় হুজ পেন হ্যাজ বিন লস্ট। সো দিস ইজ দ্য বয়, এই হচ্ছে সেই বালক, হুজ যার, পেন হ্যাজ বিন লস্ট যার কলম হারিয়ে গিয়েছে। সো এখানে হুজটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন প্লাস এটা একটা কানেক্টর হিসেবে কাজ করছে। আশা করি বুঝতে পেরেছো। দেখো পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছি আমরা, ইনক্লুডিং, কনসিস্টিং অফ, কম্পারিজন, এগুলো ব্যবহার করা হয় হচ্ছে অন্তর্ভুক্ত করে, অন্তর্ভুক্ত রয়েছে এমন বিষয় বা বস্তুর আগে। সো আমরা জানি ইনক্লুডিং অর্থ এরিয়া সহ, কনসিস্টিং অফ গঠিত করে, কম্প্রাইজিং। সো এরা একই ধরনের অর্থ বহন করে, এটা একত্রিত করে কোনো কিছু করার মতো বোঝায়। সো এরা যখন সেন্টেন্সে ব্যবহৃত হবে, এরা কি করে? এটা অন্তর্ভুক্ত করে বা অন্তর্ভুক্ত হয়েছে, এগুলো জিনিস এই ধরনের অর্থটাকে বহন করে এবং সেন্টেন্সে কানেক্টর হিসেবে ব্যবহৃত হয়। যেমন দেখো এক্সাম্পল, বোথ দ্য স্কুলস comprising engineers and geologists do not rule out the possibility of a major earthquake. বলা হচ্ছে বোথ স্কুল, দুটা স্কুলস, যে স্কুলগুলোতে ইঞ্জিনিয়ারিং এবং জিওলজিস্টরা হচ্ছে থাকে বা পড়াশোনা করছে, সো ডু নট রুল আউট দ্য পসিবিলিটি, তারা নির্ধারণ করতে পারে না সম্ভাবনাটাকে। কিসের সম্ভাবনা? একটা আর্থকুয়েকের। সো বলছে যে ভূমিকম্পের পূর্বাভাস বা সম্ভাবনাগুলোকে ইঞ্জিনিয়ার্স এবং জিওলজিস্টরা সঠিকভাবে শনাক্ত করতে পারে না। সো এটা একটা আনপ্রেডিক্টেবল একটা সিচুয়েশন।
তারপর দেখো হি পাবলিশড অল হিজ রাইটিং ইনক্লুডিং হিজ অটোবায়োগ্রাফি। হি পাবলিশড অল হিজ রাইটিং, সে তার সমস্ত রাইটিং পাবলিশ করেছে তার অটোবায়োগ্রাফি সহ। সো এই যে সে যে তার হচ্ছে রাইটিংটা পাবলিশ করেছে, সেই পাবলিশিং যে পাবলিশড যে রাইটিংগুলো আছে তার ভিতরে তার নিজস্ব অটোবায়োগ্রাফিও রয়েছে। আচ্ছা, তারপর দেখো সি নাম্বার, দ্য নিউলি ফর্মড কমিটি হ্যাজ বিন ডিক্লেয়ার্ড কম্প্রাইজিং দ্য এক্সপার্টস ইন আর্কিওলজি। বোঝা যাচ্ছে দ্য নিউলি ফর্মড কমিটি, নতুন যে কমিটিটা হয়েছে, হ্যাজ বিন ডিক্লেয়ার্ড, যেটাকে ঘোষণা করা হয়েছে, কম্প্রাইজিং মানে একত্রিত করে, দ্য এক্সপার্টস ইন আর্কিওলজি। সো যারা প্রত্নতত্ত্ববিদ্যায় এক্সপার্ট তাদেরকে হচ্ছে এখানে ইনক্লুড করা হয়েছে। সো এখানে কম্প্রাইজিংটা কানেক্টর হিসেবে ব্যবহার করা হচ্ছে, এটাকে লিঙ্ক আরও বলা হয়ে থাকে। সো আমার মনে হয় তোমরা বুঝতে পারছো। তো দ্য ফ্যামিলি কনসিস্টিং অফ 5 মেম্বার্স লিভ ইন দিস হাউস। যেই পরিবারটা, দ্য ফ্যামিলি, ওই পরিবারটা, কনসিস্টিং অফ গঠিত হয়েছে যেটা হয়, সো 5 মেম্বার্স, যেটার 5 জন মেম্বার রয়েছে, তাদের হচ্ছে তারা কি করতেছে এখানে এই বাসাতে বাস করে, এটা বলা হচ্ছে। সো আশা করি বুঝতে পারতেছো কিভাবে ইনক্লুডিং, কনসিস্টিং অফ, কম্প্রাইজিং এগুলো ব্যবহার করা হবে। তারপর দেখো at the same time, after that, subsequently, then, coincidentally, একই সময়ে যুগোৎপত্তভাবে একই সময়ে সংঘটিত দুটি বিষয়ের মধ্যে এগুলোকে ব্যবহার করা হয়। মানে একটা ঘটনা ঘটতেছে, সেই ঘটনার সাথে সাথে আরেকটা ঘটনা পাশাপাশি ঘটছে, বা একই সময়ে দুইটা কাজ হচ্ছে। সো এই ধরনের সিচুয়েশনগুলোতে যে কানেক্টরগুলো ব্যবহার করা হয়ে থাকে তারা হচ্ছে at the same time, after that, subsequently, then, coincidentally। তো উদাহরণ দেখলে আমার মনে হয় তোমরা এটা বুঝতে পারবে। যেমন দেখো এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে, রহিম ওয়াজ রিডিং আ বুক, রহিম একটি বই পড়ছিল। তারপরে কি হইলো, করিম ওয়াজ রাইটিং আ লেটার টু হিজ মাদার, করিম তার মার কাছে একটি কি করছে, লেটার লিখতেছিল। সো দেখো এখানে দুইটা কাজ পাশাপাশি চলছে, মানে একই সময়ে হচ্ছে। যেই সময়টাতে রহিম একটা বই পড়ছিল, ওই সময়টাতে করিম একটা লেটার লিখতেছিল, চিঠি লিখতেছিল তার মায়ের কাছে। সো এই যে পাশাপাশি যুগোৎপত্ত যে ঘটনা, সেই ঘটনাগুলোকেই কানেক্ট করতে অ্যাট দ্য সেম টাইম ব্যবহার করা হয়েছে এখানে। আমরা চাইলে এখানে কোইনসিডেন্টলি ইউজ করতে পারি, সাবসিকুয়েন্টলি ইউজ করতে পারি। সো আমাদেরকে যেটাকে বেস্ট সুইটেবল মনে হবে সেটা আমরা এখানে ইউজ করতে পারি। তবে কিছু কিছু ক্ষেত্রে সবগুলো ইউজ করা যায় না, কারণ এটার অর্থগত কিছু ভিন্নতা আসে। তবে পাশাপাশি যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলোতে একই কাজ যদি হয়, তো সেই ক্ষেত্রে আমরা অ্যাট দ্য সেম টাইম, সাবসিকুয়েন্টলি, কোইনসিডেন্টালি ইউজ করতে পারি। তারপর দেখো আই স দ্য বয়স, আমি দেখেছিলাম বালকদেরকে, দে ওয়ার দেন প্লেয়িং ফুটবল ইন দ্য স্কুল ফিল্ড, তারা তখন স্কুল ফিল্ডে ফুটবল খেলছিল। সরি, এই এক্সাম্পলটা দরকার নাই, কেটে দিই, হবে না এটা। দেখো সি নাম্বার, দেখো হি টোল্ড মি এভরিথিং, সে আমাকে সবকিছু বলেছিল। এবং তারপরে কি হয়েছে যে আই হ্যাড নাথিং টু সে, আমার তারপরে আর কিছু বলার ছিল না। মানে সে বলার পরে আমার আর কিছু বলা ছিল না। এটা কিন্তু বলা হচ্ছে তার বলার পরে, এখানে একটা সময়ের ব্যাপার আছে, কিন্তু সাথে সাথে না। সো আমরা এখানে কিন্তু অ্যাট দ্য সেম টাইম ইউজ করলে পরিপূর্ণ অর্থ বা প্রকাশিত হবে না। সো সেক্ষেত্রে আমরা খেয়াল রাখবো একটা কাজ চলছে বা হয়েছে, সো এটার পরবর্তীতে যদি আরেকটা কাজ এরকম করে হয়, তো সেটার ক্ষেত্রে আমরা আফটার দ্যাট ব্যবহার করব, যেটা রিয়াকশন হতে পারে, যেটার ইফেক্ট, আফটার ইফেক্ট, মানে একটা কাজের উপরে ইফেক্টটা তো সময়ের সাথে কানেক্টেড। তো একটা কাজ করার পরে যদি এর প্রতিক্রিয়াটা সাথে সাথেই থাকে, তখন আমরা আফটার দ্যাট ব্যবহার করতে পারি। দেখো হি কমিটেড আ ব্লান্ডার, সে একটি ভুল করেছিল, ডট ডট ড্যাশ,
হি হ্যাড টু পে, এবং এর কারণে তাকে কি করতে হয়েছিল, জরিমানা দিতে হয়েছিল। সো তার ভুল করার কারণে তাকে জরিমানা দিতে হচ্ছে। সো এখানে কিন্তু সাবসিকুয়েন্টলি আমরা ব্যবহার করতে পারছি বা সাথে সাথে। সো আফটার দ্যাট আমরা এখানে ইউজ করতে পারি, কারণ জরিমানা হওয়ার পরেই কিন্তু তাকে পে করতে হয়েছে, সরি তার ভুলটা হওয়ার কারণেই তাকে পে করতে হয়েছে। আবার এট দ্য সেম টাইমটাও আমরা এখানে ইউজ করতে পারি, এখানে কিন্তু সমস্যা নাই। সো দেখো এখন আমরা বুঝতে পারতেছো কিভাবে এট দ্য সেম টাইম, আফটার দ্যাট, সাবসিকুয়েন্টলি, দেন, কোইন্সিডেন্টালি এগুলো ব্যবহার করতে পারবো। এরপর দেখো পরবর্তীতে যেটি রয়েছে, at the end, at last, at length, finally, lastly, at the 11th hour, eventually, last of all. সো আমার মনে হয় তোমরা অলরেডি বুঝতে পেরেছো যে এইগুলা কোথায় ব্যবহার করা হবে। ধারাবাহিক কোনো ঘটনার সর্বশেষের যে অংশটা, সেই শেষ অংশটার পূর্বে আমরা এই কানেক্টরগুলো ব্যবহার করব। যেমন দেখো এক্সাম্পল, দ্য ওল্ড সেলর প্রেইড ফর 7 days। বৃদ্ধ যে চালক, নাবিক, তিনি 7 দিন ধরে প্রার্থনা করছিলেন। তারপরে কি হচ্ছে, গড টুক পিটি অন দ্য ওল্ড সেলর। সো শেষ পর্যন্ত কি হয়েছে যে সৃষ্টিকর্তা এই যে নাবিক তার প্রতি দয়া প্রদর্শন করেছেন। অ্যাট লাস্ট, সর্বশেষে যেটা হয়েছে যে সে সৃষ্টিকর্তার অনুগ্রহ লাভ করতে সমর্থ হয়েছে। সো আমরা এখানে লাস্ট অফ অল ইউজ করতে পারি, হ্যাঁ, ফাইনালি ইউজ করতে পারি, অ্যাট দ্য এন্ড ইউজ করতে পারি, অ্যাট লাস্ট, ইভেনচুয়ালি ইউজ করতে পারি, অ্যাট দ্য 11th hour। সো এগুলো আমরা ইউজ করতে পারি। সো যেটা তোমাদের কাছে ভালো লাগবে তোমরা সেটা ইউজ করতে পারো, এখানে কোনো সমস্যা নেই। তারপর দেখো আরেকটা এক্সাম্পল, আই ওয়ার্কড হার্ড। আমি কঠোর পরিশ্রম করেছিলাম। I made all needful corrections in the book. আমি প্রয়োজনীয় সমস্ত কারেকশন এই বইয়ে করেছিলাম। I drew the attention of all the teachers of English countrywide. আমি দেশব্যাপী যত টিচার রয়েছেন ইংলিশের তাদের মনোযোগ আকর্ষণ করেছিলাম। এবং ফাইনালি কি হয়েছে, I could achieve a dramatic success. এবং সর্বশেষে আমি একটি সফলতা লাভ করেছিলাম, যেই সফলতার জন্য আমি এই কান্ট্রি ওয়াইড টিচারদেরকে নক করেছিলাম। সো এটা হচ্ছে শেষ কথা। সো ফাইনালি ব্যাপারটা এটা হয়েছে, তাই এখানে ফাইনালি হয়েছে, অ্যাট লাস্ট হতে পারে, 11th hour হতে পারে, অ্যাজ ইউ লাইক ইট। অ্যাট দ্য 11th hour, এখানে দেখো শুরুতেই কিন্তু কানেক্টরসটি দেওয়া হয়েছে। কি বলা হচ্ছে, অ্যাট দ্য 11th hour হি কেম টু মি উইথ দ্য রিকোয়েস্ট। একদম শেষ মুহূর্তে সে এসেছে আমার কাছে একটু অনুরোধ করতে। আই কুড নট এন্টারটেইন ইট, আমি এটা রাখতে পারিনি। এখানে এন্টারটেইন বলতে রাখতে পারাটা বোঝাচ্ছে। সো সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে বোঝানো হচ্ছে যে সর্বশেষ যে সময়টা, সেই সময়টাতে সে এসেছিল এবং আমাকে একটা অনুরোধ করেছিল, আমি কিন্তু সেই অনুরোধটি আমি রাখতে পারিনি। তারপর দেখো, হি মেড আনইউজফুল এফোর্টস। সে ইউজলেস এফোর্টস, সে এমন কিছু কাজ করেছে যেগুলো আসলে কোনো কাজেরই না, মানে যে কাজটা করেছে যে পরিশ্রমটা করেছে সেটা কাজে লাগেনি। এবং কি হয়েছে, এভরিথিং ফেলড। তো যেহেতু সে ইউজলেস একটা এফোর্ট দিয়েছে, যে এফোর্টটা কোনো কাজে আসেনি, তো ফাইনালি সে কি করেছে, সে ফেলড, মানে সে ব্যর্থ হয়েছে। সো এটা কিন্তু ইভেনচুয়ালি ইউজ করছে। সো আমরা এখানে চাইলে করা হয়েছে, আমরা চাইলে এখানে অ্যাট লাস্ট ইউজ করতে পারি, 11th hour ইউজ করতে পারি, লাস্ট অফ অল ইউজ করতে পারি। সো এটা যেকোনো এটা ইউজ করা যেতে পারে। দেখো সর্বশেষ একটা উদাহরণ আমরা দেখব, সেই ক্লাস এই উদাহরণের মাধ্যমে আমরা শেষ করতে যাচ্ছি। The government should take necessary steps to remove illiteracy from the country. সরকারের উচিত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দেশ থেকে শিক্ষার যে নিরক্ষরতা সেটাকে দূরীভূত করার জন্য। এবং there should be an awareness making program throughout the country. এবং সর্বশেষ যে কথাটা বলা হচ্ছে যে একটা সচেতনতামূলক প্রোগ্রাম থাকা উচিত। কি জন্য, কোথায় থাকা উচিত, এটা পুরো দেশব্যাপী থাকা উচিত। কিসের জন্য, যেন নিরক্ষরতাটা দূর হয় দেশ থেকে। সো গভর্নমেন্ট তো ট্রাই করবে। শেষ কথা বলা হচ্ছে যে
কিছু প্রোগ্রাম থাকা উচিত, সামাজিক হতে পারে সেটা, বা কোনো ভলান্টিয়ার গ্রুপ এটা করতে পারে। সো ফাইনালি এটা করা যেতে পারে বা এটার সাজেশন দেওয়া হচ্ছে। সো এটা হচ্ছে ফাইনালি, সো এখানে ফাইনালি ইউজ করা হয়েছে। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের ক্লাসটা এখানে শেষ করতে যাচ্ছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোথাও বুঝতে সমস্যা হয়, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি ক্লাসটি শেষ করার পূর্বে আবারও বলতে চাই, যারা পূর্বের ক্লাসগুলো করনি তারা পূর্ব ক্লাসগুলো করবে। আমাদের আরও বেশ কয়েকটি ক্লাস সেন্টেন্স কানেক্টরসের উপরে আমরা নিব এবং পরবর্তীতে আমরা এক্সারসাইজ শুরু করব। সো আশা করি তোমরা ক্লাসগুলো করছো এবং করবে, এবং ফাইনালি আমরা যখন এক্সারসাইজ করব তখন তোমরা খুব ভালোভাবে আনসারগুলো করতে পারবে, বুঝতে পারবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবে আমরা সবাই যেন সুস্থ থাকি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।